তো বন্ধুরা, আজ আমি আর কোনো রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। আজ আমি খুব আনন্দ, তাই আপনাদের সাথে সেই মুহূর্তটাই শেয়ার করতে এসেছি। কারণ 2 বছর পর আমার বোন বাংলাদেশ থেকে আসলো। একসাথে হইচই, খাওয়া দাওয়া, আনন্দ। তার মধ্যে আবার মনটাও একটু খারাপ হয়ে গেল, কারণ তার যাওয়ার সময় হয়ে গেছে। সে 2 দিন পর চলে যাবে আমাদের বাড়ি থেকে বাংলাদেশ। জানি না আবার কবে তার সাথে দেখা হবে, তাই ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সাথেও একবার শেয়ার করি। তাই আজকে রেসিপি শেয়ার না করে সেই সুখ আর দুঃখের মুহূর্তটা শেয়ার করলাম আপনাদের সাথে। বোন যদিও ক্যামেরার সামনে আসেনি, ওকে আমি বারবার বলেছিলাম, কিন্তু ও আসেনি, লজ্জা পাচ্ছে তাই। আর আমি যে রেসিপিটা তৈরি করছি সেই রেসিপি আমার প্রথমেই দেয়া আছে, তাই আর নতুন করে রেসিপিটা বললাম না। আমি ডেসক্রিপশান বক্সে এই রেসিপিটা লিঙ্কটা দিয়ে দেব। ভীষণ মন খারাপ। আর এই কৌটোগুলো দেখেছেন, মিনি কৌটো, ওর মধ্যে আমি 2-3 দিনে মশলা করে রেখে দিই। যেহেতু আমার একদম সকালে উঠে রান্না করতে লাগে, আমি সকাল 6টার মধ্যে উঠে রান্না করি, তাই অত সকালে আমার সব কিছু একেবারে করা সম্ভব হয় না। তাই আমি আগে এই কৌটোগুলোর মধ্যে মশলা করে রেখে দিই সুবিধার জন্য। আপনারাও ট্রাই করতে পারেন। এখানে আমি চিকেনটাও রান্না বসিয়ে দিয়েছি। চিকেনও রান্না হচ্ছে আর আপনাদের সাথেও গল্প করছি। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। আর ইচ্ছেও হলো যে একটু ব্লগে আসি আপনাদের সামনে। সবসময় তো রেসিপি নিয়েই থাকি, মাঝে মধ্যে একটু আমার কথাগুলো যদি আপনাদের জানাই, আপনাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তাই আজ শেয়ার করলাম আপনাদের সাথে। বোন চলে যাবে, মনটাও খুব খারাপ লাগছে। আবার এই মন খারাপের মধ্যেও আমি এত কিছু আজ রান্না করেছি, আর আমার শরীরটাও আজ খুব একটা ভালো ছিল না, তাই রান্নার রেসিপিটা মুখে আমি বলে দিইনি। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। অনেকের ভয় যে সাবস্ক্রাইব করতে হয়তো টাকা লাগে, না, সাবস্ক্রাইব করতে একদমই টাকা লাগে না। আমি লাস্ট বাংলাদেশ গিয়েছিলাম 2010 সালে। আমার বাংলাদেশের সবাইকে মিস করি, কারণ আমার বাবা নেই, মাও থাকে বাংলাদেশে। মা বছরে একবার আসে যদিও। আর আমাদের প্রবাসীদের তো বুঝেনি, সবাইকে ছেড়ে একা একা থাকতে হয়। যারা প্রবাসে থাকে তারা বুঝে সেই কষ্টটা। আপনজনদের থেকে দূরে থাকা কত কষ্টকর। আমার বাংলাদেশের অনেক বন্ধুদের দেখি যারা প্রবাসে থাকে, আর ইউটিউবের মাধ্যমে অনেক বাংলাদেশ বন্ধুর সাথে আমার পরিচয় হয়েছে, ভীষণ ভালোও লাগলো। কিন্তু আমি আমার স্কুল জীবন, কলেজ জীবনের বন্ধুদের খুব মিস করছি। যদি তাদের একবার আমি খবর পেতাম বা কোনো খোঁজ পেতাম, খুব ভালো লাগতো আমার। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তাও আপনারা জানাবেন। এই রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে পেয়ে যাবেন। আর আমার বোনের একটা পুচকু ছেলে আছে,
ভীষণ কিউট, ওর জন্য বেশি মায়া লাগছে। ও চলে যাবে, আমার ভীষণ কষ্ট হচ্ছে ওর জন্য। আবার বেশ ভালোও লাগছে, কারণ ওরা একদিন পিছিয়ে যাচ্ছে, টিকিট পাইনি তাই 2 দিন পরে যাচ্ছে আমাদের বাড়ি থেকে, তাই আরও 2 দিন ওদের কাছে পাবো, ভালোও লাগছে আমার। এখানে আমি লেমন রাইসটা রান্না করব। লেমন রাইসের রেসিপিও আমার দেখা আছে, তাই আর আপনাদের বলছি না। এই রেসিপি লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে পেয়ে যাবেন। আর এই প্রথম আমি ব্লগে আসলাম, কেমন লাগলো আপনাদের জানাবেন। অনেক দিনের ইচ্ছে যে মাঝে মধ্যে একটু ব্লগ করি, তাই ভাবলাম বাংলাদেশে যদি যেহেতু বোন চলে যাচ্ছে, বোনকে নিয়ে এই ব্লগটা শুরু করি। মাঝে মধ্যেই আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, আপনারা যদি পছন্দ করেন তাহলে। আজ সারাদিন খুব হই হই রই রই করে কাটালাম, অনেক মার্কেটিং হলো, কেনাকাটা হলো, সেগুলো আর আপনাদের সামনে তুলে ধরা হয়নি, সময় পাইনি তাই। একবার ভাবছিলাম কেনাকাটা করার সময় ভিডিও করে নিই, কিন্তু সময়ের অভাবে আর ভিডিও করা হয়নি, কিছুই না। এখানে রাইস রান্নার প্রিপারেশনটা চলছে। আমি আবার থেকে মাঝে মধ্যে ব্লগে আসবো, যেহেতু আমার ছেলের এখন মাধ্যমিক, ওর পরীক্ষাটা হয়ে গেলে তারপর ব্লগে আসবো। আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আবার কয়েকদিন পর মাও আসছে, এই দুঃখের মধ্যে আবার একটু আনন্দও হচ্ছে। সব মিলেমিশেই চলতে হবে, কারণ ওদেরও দেশে যেতে হবে। আর এখানে আমার রান্নাও প্রায় হয়ে এসেছে। আমি চিকেনটাকে ওই পাশে তৈরি করছি, আর এই পাশে লেমন রাইসটাকেও তৈরি করে নিচ্ছি। আমার লেমন রাইসটাও তৈরি হয়ে গেল। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।